নমস্কার বন্ধুরা, ইচ্ছেটা নয় আকাশের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি এইমাত্র আমার ওয়ার্কআউট করে এলাম। আজ আপনাদের জন্য একটা খুব সুন্দর ব্লগ নিয়ে আমি এসেছি, তাই আর আজ বেশি কথা বলবো না। একটু সামান্য একটু বলে দিই, একটু ইন্ট্রোডাকশন দিয়ে দিই। আমরা যে ভিয়েতনাম বেড়াতে গেছিলাম সেখানে আমরা হই আনে ছিলাম। তো এত সুন্দর জায়গা, এত সুন্দর তার প্রাকৃতিক দৃশ্য বলুন, এত সুন্দর তার লোকজনের ব্যবহার বলুন, মানে আমরা ভীষণভাবেই খুব খুশি। আমরা এক রাত্রেই ছিলাম, কিন্তু আমাদের মনে হয়েছিল যে ডানাঙে 3 দিন না থেকে হই আনে বরঞ্চ 2 দিন থাকলেই আরও বেশি ভালো হতো। সেখানে আমরা বাস্কেটবোর্ড রাইড করেছিলাম। তো মানে একটা দারুণ অনুভূতি, একটা বিশাল একটা অভিজ্ঞতা, বিশাল একটা অনুভূতি, বিশাল একটা আনন্দ। সেইটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো সেই জন্য আর বেশি কথা নয়, আপনারা দেখুন, আপনাদের ভীষণই ভালো লাগবে। আগের কয়েকটা ব্লগে আমি ভিয়েতনাম ট্যুরের কিছু জিনিস শেয়ার করেছিলাম, যেমন ওয়াটার পাপেট শো শেয়ার করেছিলাম, হই আন নাইট মার্কেট শেয়ার করেছিলাম। কিন্তু এই হই আন বোট রাইডটা আমার করা হয়নি, কারণ পরপর এতগুলো জিনিস এসে গেছিলো যে সেইগুলোকে আগে দিতে গিয়ে আমার এইটা দেওয়া হয়নি। তো এবার ভাবলাম আমি এইটা আপনাদের সাথে শেয়ার করি। এই বাস্কেটবোর্ড রাইড আর তার সাথে লাঞ্চও ছিল। লাঞ্চ বলতে একটা চিকেন বানমি আর একটা ডাব। হোটেল থেকে পিক আপ আর হোটেলের ড্রপ, এটা পুরোটাই একটা প্যাকেজ ছিল। তো ওরা হোটেল থেকে আমাদের খুব সুন্দর ব্যাটারি অপারেটেড একটা গাড়িতে করে নিয়ে গিয়েছিল। আর বোট রাইডের এক্সপিরিয়েন্স তো বলার নয়, ওটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, ওটা আপনারা নিজেরাই দেখুন। শুধু রাস্তা, হই আনে কোন রিসর্ট নেই বলো? সব কিছু, র্যাডিসন থেকে আরম্ভ করে ম্যারিয়ট, সেরাটন, আর কি আরো অনেক কিছু মনে পড়ছে না। হ্যাঁ, হই আন হচ্ছে হই করে থাকার জায়গা। বাস্কেট বোটে আমরা এখন যাব, তাই জন্য এসে দাঁড়িয়েছি। এক একটি বাস্কেট বোটে 2 জন, গোলাকৃতি ঝুড়ির মতো বোটগুলো, তাতে কনিক্যাল ওই ভিয়েতনামিজ হ্যাটগুলোও থাকে। তো একটা বোটে ছিলাম আমি আর আমার হাজব্যান্ড, আর আরেকটা বোটে ছিল আমার 2 মেয়ে। ওরা আমাদের রেকর্ডিং করছিল, আমরা ওদের রেকর্ডিং করছিলাম। আর হ্যাঁ, অবশ্যই লাইফ জ্যাকেট থাকে। এখন না যখন ভিডিওগুলো দেখি আমার মনে হয় লাইফ জ্যাকেটটা পরিনি কেন, যদি কোনো কারণে উল্টে যেত বা কিছু হতো। পরে থাকা অবশ্যই দরকার, বিশেষ করে যখন ভিডিও শেষে দেখবেন যখন স্পিন করছিল বোটটা, তখন তো খুবই জরুরি ছিল। এই বোট রাইডটা আমাদের কাছে খুবই মেমোরেবল হয়ে আছে এই জন্যেই। ওটা 11 নভেম্বর ছিল, সেদিন আমার ছোট মেয়ের জন্মদিন ছিল। বলা হয় প্রায় 2000 বছর আগে যখন ভিয়েতনামে চাম ডাইনেস্টি ছিল, তখন মাছ ধরার জন্য এই বাস্কেট বোটগুলো ব্যবহার করা হতো। পাশে এই নারকেল গাছের মতো যে গাছগুলো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে কোকোনাট পাম ট্রি। প্রায় 7 হেক্টর জায়গা জুড়ে এই কোকোনাট পাম ফরেস্ট। এই নদীটার নাম হচ্ছে থু বন রিভার। যদিও এটা কোকোনাট পাম বলা হয়, আসলে এটা হচ্ছে নিপা পাম। নিপা পাম ট্রি হচ্ছে পাম ফ্যামিলির একমাত্র মেম্বার যে কিনা এই ম্যানগ্রোভ এনভায়রনমেন্টের মধ্যে নিজেকে অ্যাডাপ্ট করেছে। এই নিপা পাম বা কোকোনাট পামে ফলও লোকে খায়, অনেকটা তালশাঁসের মতো ওইরকম একগুচ্ছকারে হয়, আর ওই রকম কেটে ভিতর থেকে বের করে খায়।
নারকেলের মতো নাকি খেতে লাগে। এই বাস্কেটবলগুলো নিয়ে একটা মজার গল্প বলি। ভিয়েতনামে ফ্রেঞ্চ কলোনিয়াল টাইমে তখন যারা বোট ওনার্স ছিলেন তাদেরকে প্রভূত পরিমাণে ট্যাক্স দিতে হতো। তাই জন্য তখন বোট ওনার্সরা এই বাস্কেট বোট ব্যবহার করতেন, কারণ এটা তো বাস্কেট, এটা তো বোট নয়, তাই জন্য ট্যাক্সও পড়তো না তাদের। এই বোটগুলো তৈরি করা হয় বাঁশ আর পাম গাছের পাতা দিয়ে, এবং খুব দক্ষ কারিগরই একমাত্র এই বোটগুলি বানাতে পারে। বোটগুলো বানানো হয়ে গেলে বাইরের দিকে রেজিন আর আলকাতরার একটা প্রলেপ দেওয়া হয়, যাতে বোটগুলো লিক প্রুফ হয়ে যায় আর জলের ওপর ভাসতে পারে। তারপর রং বেরঙের রং করা হয়। চিন্তা করো, দক্ষিণ ভারতে এইটা তুঙ্গভদ্রায় পাওয়া যায় এই বাস্কেট বোট। হয়তো দেখবে যে আমাদের দক্ষিণ ভারত থেকে এটা এখানে এসেছে। হ্যাঁ, আমাদের দেশে তুঙ্গভদ্রাতেও এরকম বাস্কেটবল চলে। যতই বিদেশ বিভূতিতে যাই না কেন, আমার দেশের মতো কিছু একটা দেখলেই মনটা আনন্দে ভরে ওঠে। ব্যাম্বু বোটে করে আমরা এখন চলেছি। Nice experience. এনারা বোধহয় একটি গ্রুপে এসেছেন, সবাই তাই একদম পছন্দ করে সবুজ বোটগুলোই নিয়েছেন। একসাথে সবুজ বোট ভেসে বেড়াচ্ছে একগুচ্ছ। আমাদের ভারতীয়দের মতো চাইনিজরাও কিন্তু ভীষণ বেড়াতে ভালোবাসে। ওরাও দেখি দল বেঁধে আসে ঘুরতে। নদীটা অনেক বড়, বেশ বড়। এবার আমরা কোকোনাট পাম যে ফরেস্ট তার ভেতর দিয়ে যাচ্ছি, ভেতরে ঢুকছি আর কি। 7 হেক্টর জায়গা জুড়ে এই কোকোনাট ফরেস্ট, মানে কোকোনাট পাম বা নিপা পাম, যেটা সত্যি করে এর নাম নিপা পাম, আসল নাম। এত সুন্দর জায়গাটা, আর ছবি যে কটা তোলা হয়েছে সেগুলো এত সুন্দর এসছে এই জায়গায় যে বলে বোঝানো যাবে না। মেয়েরাও ছবি তুলছে, আমরাও পোজ দিয়ে ছবি তুলে নিলাম। কি সাংঘাতিক ব্যালেন্স না! আমার তো প্রথমে দেখেই মাথা ঘুরছিল। এক্সট্রা পয়সা দিলে ওরা ওদের বোটে আপনাকেও চাপিয়ে এমনি করে স্পিন করাবে। আমার 2 সাহসী কন্যা, তারা তো বেশ বায়না ধরে চেপে বসলো বোটে। এদিকে আমার তো অবস্থা খারাপ। শুধু মনে হচ্ছে যেন ছিটকে না বেরিয়ে যায়। আর এত জোরে একসময় ঘোরাচ্ছিল ওদেরকে যে রীতিমতো ভয় লাগছিল আমার। আর ওস্তাদ এমন লাইফ জ্যাকেটও পরেনি।
দেখুন কাণ্ড। কিন্তু খুব মজার, জানেন তো, ওদেরকে এইরকম ঘুরতে দেখে আমারও বেশ ভয়টা আস্তে আস্তে কেটে গেল। আমিও আবার একটু বায়না করে ওর বাবাকে সাথে নিয়ে চেপে পড়লাম আরেকটা বোটে। আমাদের যদিও এত জোরে ঘোরায়নি, আমি তো তাহলে নির্ঘাত ছিটকে পড়ে যেতাম। এবার তো আমরা উঠে বসেছি বোটে। প্রথম প্রথম তো বেশ মজাই লাগছিল যখন আস্তে আস্তে ঘোরাচ্ছিল, তারপর যেই স্পিড তুলেছিল না একটু, তখন মনে হচ্ছে ওরে বাবা রে, আমি তো সমানে স্লো স্লো বলেই যাচ্ছি। যাই হোক, খুব বেশি জোরে ঘোরায়নি, একটা অন্য ধরনের বেশ অভিজ্ঞতা হলো। তবে থামার পরও কিন্তু বেশ কিছুক্ষণ সময় লাগলো ভাই ধাতস্থ হতে। মাথা তো ঘুরিয়েই যাচ্ছিল, মনে হচ্ছে তখনও ঘুরছি। আর মেয়েদের তো হাসির শেষ নেই, হেসে অস্থির ওরা, রেকর্ড করবে কি হেসে লুটোপুটি। ছবির ব্যাকগ্রাউন্ডটা দেখুন কি সুন্দর না? যা কোনো মাছ উঠলো না। চলুন আমরা এবার ডাঙার দিকে ফিরি। আমাদের এই বোট রাইডটায় পড়েছিল ভিয়েতনামি ডঙে 20 লাখ ডঙের মতো, ভারতীয় টাকায় সেটা 8,000 টাকা, মানে পার হেড 2,000 টাকার মতো। এই টাকাটা থেকে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা খরচা হয় এই যে বিশাল 7 হেক্টর জায়গা জুড়ে নিপাপাম ফরেস্ট রয়েছে, সেই ফরেস্টটাকে মেনটেন করবার জন্য। আমরা যে স্পিন করেছিলাম ওটা কিন্তু এই প্যাকেজের মধ্যে ইনক্লুডেড ছিল না, সেটা আলাদা করে দিতে হয়েছিল। এটা পার হেড 400 টাকা মতো পড়েছিল, মানে 1 লাখ ডং মতো পার হেড পড়েছিল। প্রায় 1 ঘন্টা ধরে বোট রাইড করে আমরা ফিরে এলাম। আমাদের খেতে দিয়েছে, এটাকে বানমি বলে, লম্বাটে ধরনের বান রুটির মতো, মাঝখানটা কেটে ওখানে চিকেনের স্টাফিং করা ছিল। হোটেলে ফেরার পথ ধরলাম। 1 ঘন্টার সময় যে কোথা দিয়ে কেটে গেল বুঝতেই পারলাম না। আমার ছোটো মেয়ের জন্মদিনের শুরুটা বেশ ভালোই হলো, বেশ আনন্দে কাটলো। দেখা যাক সারাদিন আর কি ঘটে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আবার ফিরে আসবো নতুন আরেকটা ব্লগ নিয়ে। ধন্যবাদ।